আসসালামু আলাইকুম সবাইকে জারাফানো ইনফ্রাস্ট্রাকচারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখব একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ির স্থাপত্য শৈলী, যেখানে কাজের সুবিধা, নান্দনিকতা এবং বুদ্ধিদীপ্ত জায়গার ব্যবহার মিলেছে একসাথে। সামনের দিক থেকে এই ডুপ্লেক্সটির উচ্চতা ভিত্তিক ডিজাইন দৃষ্টি আকর্ষণ করে। ফল স্ল্যাবের নিচে কাঠের টেক্সচারযুক্ত কোডিং এবং প্যাটার্নযুক্ত প্যানেল ব্যবহার করা হয়েছে, যা একসাথে উষ্ণতা এবং আধুনিকতার ছোঁয়া দেয়। নিচতলায় রয়েছে দুটি পৃথক প্রবেশ পথ, যা একটি সুন্দর গেট ডিজাইনের মাধ্যমে আলাদা করা হয়েছে। এটি ব্যক্তিগততা বজায় রাখে, আবার সামগ্রিকভাবে একটি ঐক্যবদ্ধ স্থাপত্যরূপ তৈরি করে। কালো রঙের জানালার ফ্রেমগুলো হালকা দেওয়ালের রঙের বিপরীতে চমৎকারভাবে ফুটে উঠেছে। ফার্স্ট ফ্লোরে একটি ক্যান্টিলিভার বারান্দা চোখে পড়ে। আধুনিক স্ট্রাকচারাল ডিজাইনের কারণে এটি কোনো দৃশ্যমান সাপোর্ট ছাড়াই তৈরি হয়েছে। এটি বাইরের একটি ব্যক্তিগত জায়গায় তৈরি করে এবং হরাইজন্টাল রেলিংগুলোকে ভার্টিক্যাল দেয়ালের বিপরীতে ভারসাম্য সৃষ্টি করে। পাশের কোণা থেকে দেখলে ছাদের স্তরবিন্যাস স্পষ্টভাবে বোঝা যায়। উপরের ছাদ সামনের দিকে একটু বেরিয়ে এসেছে, যা একটি ধারালো এবং জিওমেট্রিক্যাল ফিনিশ তৈরি করেছে। এই ডিজাইন শুধু সুন্দরই না, বরং সূর্য ও বৃষ্টির থেকে সুরক্ষা প্রদান করে। এই বিল্ডিংয়ের একটি আকর্ষণীয় দিক হচ্ছে ছাদের ছায়াগুলো এবং নিচে ইনস্টল করা আলো। ছোট হলেও খুবই কার্যকর। এগুলো রাতের বেলা প্রবেশদ্বার ও বারান্দাকে আলোকিত করে, নিরাপত্তা এবং সৌন্দর্য দুটিই বাড়ায়। এই ডুপ্লেক্সটি ছোট প্লটে কিভাবে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যায় তার একটি দারুণ উদাহরণ। ছোট হলেও চোখে লাগার মতো, কারণ এটি সিমেট্রি টেক্সচার এবং জিওমেট্রিক্যাল নকশা দিয়ে নজর কাড়ে। বাউন্ডারি ওয়াল আর গেটের ডিজাইনও খুব পরিমিত এবং আধুনিক। প্রাইভেসি বজায় রেখেও বাড়ির বাইরের সৌন্দর্য এবং খোলামেলা ভাব ধরে রাখা হয়েছে। জানালাগুলো এমনভাবে প্লেস করা হয়েছে যাতে বেশি করে প্রাকৃতিক আলো ঘরের ভেতরে প্রবেশ করে। এতে দিনের বেলায় বিদ্যুৎ খরচ কম হবে আর ঘরের ভেতরটাও খোলামেলা লাগবে। আপনি যদি একজন স্থপতি হয়ে থাকেন বা নিজের বাড়ি বানানোর পরিকল্পনা করে থাকেন, এই ডিজাইনটি আপনাকে দেখাবে একটু চিন্তা ভাবনা কিভাবে একটি সাধারণ বাড়িকে অসাধারণ করে তুলতে পারে। Yeah, I confess, Father, I confess, 'cause I've been living wrong.